নাগিন এই যে নাও রামজি দাও জাদুর হাড়ি। আমি তো বাইরে 2 দিন ঘুরতে যাব, তুমি এখন এটা তোমার কাছে সাবধানে রেখে দিও। ঠিক আছে নাগ, তুমি এখন যাও। এই তো চলো এখন আমি সাপ হয়ে যাই। হ্যাঁ আরে সিকু তো দেখি ঘুরতে গেল ঠিকই, কিন্তু ও তো দেখি নাগিন। এবার আমরা ওই জাদুর হাড়িটা কিভাবে চুরি করব? এখন তো আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না, তাহলে চলো এই ফাঁকে আমি নদী থেকে পানি পান করে আসি। আরে ওই নাগিন তো দেখি কোথাও চলে যাচ্ছে, এটাই তো আমাদের সঠিক সময়। এই ফাঁকে আমরা ওই জাদুর হাড়িটা চুরি করবো। চল, এই তো জাদুর হাড়ি পেয়ে গেছি, চল এখন আমরা নিয়ে যাই। আরে জাদুর হাড়ি তো এখানেই ছিল, এটা আবার কে নিয়ে গেল? ঠিক আছে তাহলে চলো দেখে নেই। আরে ডাকাতের বাচ্চারা, তোরা দাঁড়া, তোদেরকে মজা দেখাচ্ছি। এরপর কি হলো সেটা দেখার আগে তুমি যদি সত্যি মন থেকে ছবিটাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর স্যার জোকসার কত হয়তো কমেন্ট করে যাও। এবার তো আমি জাদুর হাড়ির সাহায্যে প্রধানমন্ত্রী হয়ে যাব, আর এই পুরো দেশে তো আমি রাজ করব।